Hey everyone, আসসালামু আলাইকুম। It's me Leah. Welcome back to my channel. তো আজকে আমরা চলে আসছি ওয়ালটন শোরুমে হোম অ্যাপ্লায়েন্স কেনার জন্য। তো ফার্স্টে আমরা এয়ার কন্ডিশনার দেখছিলাম। তো আমাদের প্রয়োজন ছিল 1 টন এয়ার কন্ডিশনার, বাট আমরা যে মডেলটা চুজ করেছি 1 টনের সেটা অ্যাভেলেবেল ছিল না শোরুমে। তো ওটা অর্ডার দেওয়ার পর ওনারা গোডাউন থেকে ওটা আনানো হচ্ছে, কিছুটা সময় লাগবে এই আর কি। তো আর এই সময়ের মধ্যে আমি ইলেকট্রিক ওভেন দেখছিলাম অ্যাভেলেবেল আছে কিনা। পরে দেখলাম না, ইলেকট্রিক ওভেন অ্যাভেলেবেল নেই, জাস্ট মাইক্রো ওভেনটা আছে। তো আমাদের এই এয়ার কন্ডিশনারটা চুজ করার অনেকগুলো রিজন রয়েছে। ফার্স্ট হচ্ছে এই এয়ার কন্ডিশনারটা টাইপ হলো ইন্টেলিজেন্ট ইনভার্টার অ্যান্ড সেই সাথে সুপার সেভার। এছাড়াও এই এয়ার কন্ডিশনারটার 10 বছরের ওয়ারেন্টি অ্যান্ড 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও রয়েছে। আর সবচেয়ে যেটা সুবিধা, আপনারা বাসার বাহিরে থাকলেও এটা কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। আই মিন স্মার্ট কন্ট্রোলার সিস্টেম রয়েছে। এছাড়াও এই এয়ার কন্ডিশনারটা কপার কন্ডেন্সার দিয়ে তৈরি করা, যেটা প্রবলেমটা হয়ে থাকে যে এসি ইউজ করার পর দেখা যায় অনেক সময় লিকেজে প্রবলেম হয়ে যায়, যার কারণে এসি ঠান্ডা হয় না। আর পরবর্তীতে এটা ঠিক করার সময় হলে যদি কপার কন্ডেন্সার না থাকে তাহলে কিন্তু ওই লিকেজটা ঠিক করাও যায় না। তো এই জন্য আমাদের যেটা মেইন টার্গেট ছিল যে কপার কন্ডেন্সার দেখে দেন এয়ার কন্ডিশনারটা পারচেজ করা, যাতে পরবর্তীতে লিকেজের প্রবলেম হলো আমরা ঠিক করতে পারি এটাকে। এর আগের এসিটাও কিন্তু আমাদের এই প্রবলেমটাই ছিল, এই জন্য ওটা নষ্ট হয়ে গিয়েছে কপার কন্ডেন্সার না থাকার কারণে। তো এখানে এরকম অনেকগুলো বেনিফিট আছে। এয়ার প্লাজমা আছে, সেই সাথে ফ্রস্ট ক্লিন আছে। এয়ার প্লাজমা মিনস দ্যাট রুমের ভিতরে যদি কোনো জীবাণু থাকে সেটাকে নষ্ট করতে পারে, এরকম একটা সিস্টেম এসিতে দেওয়া আছে। সেই সাথে যে ফ্রস্ট ক্লিন করে, সেটা হলো যখন এসির ভিতরে ময়লা জমে যাবে অ্যান্ড সেটা ফ্রস্ট হয়ে ওটা ক্লিন করে দেবে অটোমেটিক্যালি। তো এরকম অনেকগুলোই বেনিফিট আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যারা কিনতে চান তাদের যাতে একটু হেল্প হয় বা জানতে পারেন, সেই জন্যই আমি জাস্ট আমার যে বিষয়গুলো আমি জানি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো এখন ইলেকট্রিশিয়ান চলে আসছে, ওনারা এটা আমাদের ফিক্স করে দিচ্ছে। আউটডোর যে মেশিনটা লাগানো হচ্ছে সেটা একদম মাঝ বরাবর লাগানো হচ্ছে, একদম ওপরেও না আবার নিচেও সেট করা হচ্ছে না। যারা বেলকনিতে জায়গা আছে বা বেলকনিতে লাগাতে চাচ্ছেন তারা এরকম করে লাগালেই সবচেয়ে বেস্ট হবে, ইলেকট্রিশিয়ানরাই সাজেস্ট করেছে। কারণ ওপরের একটু দেখতেই পাচ্ছেন ডিজাইন আছে, তো এটার কারণে হয়তো বাতাস বাহিরে বের হতে বাধাগ্রস্ত হতে পারে। তো যার কারণে মাঝ বরাবর লাগানো হচ্ছে, একদম ভালো মতো বাতাস বাহিরে বের হয়ে যাবে, কোনো বাধাগ্রস্ত হবে না। আর নিচে লাগালেও প্রবলেম হলো অনেক ধুলোবালি জমে যাবে মেশিনে। তো এই জন্য মাঝ বরাবরই লাগানো হচ্ছে। যাদের জায়গা আছে তারা এভাবেই লাগাতে পারেন, আর যদি জায়গা না থাকে তাহলে তো যেভাবে সুবিধা হয় ওইভাবে লাগানোই বেস্ট, যার যেভাবে সুবিধা। মাঝ বরাবর লাগালে কি অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়। আমাদের বেলকনির মাঝখানে যে বেলকনিটা আছে এটা এক পাশে জায়গাটা কোনো ইউজই করা যাবে না, পুরোটা আটকে গিয়েছে। তো এই হলো আজকে আমার শর্ট রিভিউ। তো এটা সরাই নেন।
যদি আপনাদের একটু হলেও হেল্প হয়ে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে। থ্যাংকস ফর ওয়াচিং, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।